بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله الذي خلق الإنسان فطر الجان بعظيم منته نزل القرآن جعله بين الحق والباطل الفرقان رفع السماوات بغير عمد ترونها بسط الأرض نصب الجبال خلق البر أجر البحر بعظيم قدرته نور الشمس والقمر أنطق الشجر والحجر سبحانه ما أعظم شانه لا يحد ولا يتصور خلق العلم خلق الجهل خلق الحق خلق الباطل خلق العلو خلق السفل خلق الحر خلق الحر خلق القر خلق القر خلق الخير خلق الشر خلق اليوم خلق الليل خلق النور خلق الظلم خلق السعادة خلق الشقاوة خلق الحياة خلق الموت خلق الأضداد خلق كل شيء نشهد أنه لا إله إلا هو وحده لا شريك له لا شريك له في ألوهيته ولا في ربوبيته ولا في معبوديته ولا في مسجوديته لا في ملكه ولا في ملكه ولا في ملكوته لا في جبره ولا في جبروته لا في عظمته ولا في عظموته لا في رحمته ولا في رحموته لا في عطائه ولا في إنعامه ولا في إحسانه ولا في إرساله ولا في منته ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي بعثه الله عز وجل وأرسله إلى جميع الناس والجان بشيرا ونذيرا وداعيا ومعلما ومبلغا وجاهدا وزاهدا ولوس والحسنة الذي أرسله الله عز وجل إلى سائر البرية الرحمة كان تكلمه رحمة صمته رحمة منامه رحمة يقظته رحمة حياته رحمة مماته رحمة وهو الذي كان رحمة متامة كان يمشي على مستوى الأرض كان رحمة متامة كان يطير في الجو كان رحمة متامة كان يسير إلى السماوات العلى كان من قمة رأسه إلى أخمص رجليه رحمة كان مجسما رحمة كان رحمة للعالمين أيده الله تعالى وشيده وأكده بالبينات الواضحة والدلائل القاطعة والبراهين الساطعة والمعجزات البارقة مجده الله تعالى بالكتاب العظيم القرآن الكريم الناسخ والمهيمن والمحافظ والأمين لسائر الكتب السماوية المتقدمة بيضه الله عز وجل بالملة البيضاء الناسخة للملل السابقة زينه الله تعالى بالأخلاق المرضية والآداب الجيدة نسأل الله تعالى ينزل بحور فضله وصحائب كرمه عليه وعلى آله وأصحابه الذين هم كانوا يجاهدون في سبيله وهم الذين كانوا يتقون الله حق تقى وهم الذين كانوا يخافون الله حق مخافة وهم الذين كانوا يدمون مستوى الأرض بدمائهم لإعلاء كلمة الله عز وجل لا يخافون في الله لومة لائم وهم الذين كانوا يفتخرون بالتفدية والتضحية وهم الذين كانوا يفدون بآبائهم وبأمهاتهم وبآبائهم وبأولادهم وبأوطانهم وببلادهم وبميلادهم وبتلادهم حتى بأنفسهم في حبه وحب نبيه وهم الذين كانوا يفتتون يشتتون يدمرون يمزقون كل سلطة وسيطرة الطاغوتية والشيطانية من الأباطل والمفاسد عن وجه الأرض ببليغ مساعيهم وهم الذين كانوا يبلغون كل ما جاء به النبي صلى الله عليه وسلم من الهدى والسنن من مكة المكرمة إلى المدينة المنورة
من الغرب إلى الشرق، من الشرق إلى الغرب، من الجنوب إلى الشمال، من الشمال إلى الجنوب، من أفق إلى أفق، حرفا حرفا، نقطة نقطة، من غير إفراط والتفريط. صلى الله تعالى عليه وعليهم ومن اهتدى بهديه ومن استنى بسنته ومن تخلق بأخلاقه ومن تزين بتزيينه ومن تدرس بتدريسه ومن فاز بصحبته ومن نجح بحبه ومن اتبع حق اتباعه علماء أمته ومجتهدي دينه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. وقد ورد في الخبر عن النبي الأمين المأمون الصادق المصدوق الأبر صاحب القبر الأعظم صلى الله عليه وسلم أنه أفصى حيث قال: إني بعثت لأتمم مكارم الأخلاق. গড়ে গড়ে ইসলামী হেল্পফুল হুজুর সমাজ কল্যাণ সংস্থা লামাটুকের বাজারের উদ্যোগে আয়োজিত পবিত্রতম তাফসিরুল কুরআন মাহফিলের প্রজ্ঞাভান মহাত্তন সভাপতি সমাগত জাতির বিবেক আম্বিয়ায়ে কেরামের উত্তরাধিকারী কোরআন সুন্নাহর ধারক বাহক সম্মানিত উলামায়ে কেরাম ঈমান দীপ্ত মহিমা মণ্ডিত মুরব্বিয়ান ইসলামী প্রেরণায় উদ্বুদ্ধ প্রিয় যুবক বৈষ্যব সম্মানিত সৌদি মণ্ডলী, অল্পক্ষণ আপনাদের সামনে থাকব, অল্প কিছু কথা আপনাদের সামনে পেশ করার ইচ্ছা করি। নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুময় চরিত্র সম্বলিত আল্লাহ তাআলার পবিত্র কালাম থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি এবং সেই আয়াতের মর্মের সাথে সংশ্লিষ্ট তার পবিত্র হাদিসের সাগর থেকে একটি হাদিস পড়েছি, ওইগুলোর আলোকে সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহর মহান দরবারে তাওফিক প্রার্থনা করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির সেরা মহান সত্তা, যেমনভাবে সকল সৃষ্টির মধ্যে জাতিগতভাবে শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ, এই মানুষ থেকে সকল নবী রসুলের শ্রেষ্ঠত্বের আসনে আসীন হওয়ার জন্য আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এবং তার মহত্বের অনুকূলে সকল আসমানি কিতাবের চেয়ে শ্রেষ্ঠতম কিতাব এবং আখের কিতাব পবিত্রতম কোরআন শরীফ নাজিল করেছেন তারই উপরে। তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন সকল উম্মতের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন উম্মতে মরহুমাকে, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা এত উজ্জ্বল, এত স্পষ্ট, এত প্রস্ফুট, এত নিখুঁত এবং এত নির্মল, আকাশের সূর্যের চেয়ে আরো উজ্জ্বল।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে নবীজির বিভিন্ন পরিচিতি দান করেছেন। আল্লাহ ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমাদের প্যারা নবী, দয়ার নবী, করুণার ছবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা ভাসমান সূর্যের সাথে তুলনা করেছেন। মানুষ হয়তো আমার নবীকে সূর্যের মতোই মেনে নিতে পারে, সেই আশঙ্কায় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যাখ্যায় বলেছেন, আকাশ তোমারও সূর্য আছে, আকাশ তোমারও সূর্য আছে, আমাদের মানবতার জগতেরও সূর্য আছে, আকাশ তোমারও সূর্য আছে, আমাদের ইনসানিয়তের জগতেরও সূর্য আছে, আকাশ তোমারও সূর্য আছে, আমাদের আধ্যাত্মিক জগতেরও সূর্য আছে, আকাশ তোমারও সূর্য আছে, আমাদের নবুয়তের জগতেরও সূর্য আছে। আকাশ বিশ্বাস করো, তোমার সূর্যের মতো আমাদের নবুয়তের সূর্য নয়, আকাশ তোমার সূর্য অস্তমিত হয়ে যায়, আমাদের নবুয়তের সূর্য কখনো ডুবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে ঔজ্জ্বল্য এবং স্পষ্টতার দিক দিয়ে সকল সৃষ্টির ঊর্ধ্বে, তেমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরাও সকল উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। আমাদের নবী সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ, সকল সৃষ্টির চেয়ে শ্রেষ্ঠ, তার উম্মতরাও সকল উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। তার একটা স্পষ্ট প্রমাণ, ওনাদাউল মাওয়াজিনাল কিসতাল ইয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়াইন কানা মিসকাল হাব্বাতিন মিন খরদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। কিয়ামতের দিন মানুষের পাপ এবং মানুষের সওয়াব মাপার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা বিরাট পাল্লা নির্ধারিত করে রেখেছেন। পাল্লার দ্বারা আল্লাহ তাআলা মানুষের সওয়াব এবং মানুষের গুনাহকে মাপবেন। যদিও মানুষের একটা দল সেই পাল্লার অস্বীকার করে বসেছে, তাদের প্রমাণ হচ্ছে মানুষের গুনাহ এবং মানুষের সওয়াব পরিমাপ করার জন্য আল্লাহর কাছে পাল্লার কোনো প্রয়োজন নাই, যেহেতু আল্লাহ সব কিছু জানেন, তাই পাল্লার কোনো অস্তিত্ব নাই। তারা পাল্লার অস্বীকার করে, আল্লাহ বলেন পাল্লা আছে, আমি পাল্লা প্রতিষ্ঠিত করব, আর তারা বলে পাল্লা নাই। আল্লাহ বলেন আছে, তারা বলে পাল্লা নাই। কুরআন মানল বলুন না, কুরআন মানল, বড় মুসলমান, আশিক মুসলমান, জবরদস্ত আশিক। তাদের যুক্তি হচ্ছে আল্লাহ সব জানেন, সুতরাং পাল্লার কোনো প্রয়োজন নেই। আমাদের ইমান যুক্তি নির্ভর নয়, আমাদের বিশ্বাস আল্লাহ বলছেন পাল্লা আছে, তাই আমরা বিশ্বাস করি পাল্লা আছে। তাদের কাছে যুক্তি আছে পাল্লার কোনো প্রয়োজন নাই, আমাদের কাছে যুক্তি নাই, আমাদের কাছে আছে আল্লাহর পবিত্র কিতাব কুরআন। আল্লাহ সব জানেন তা তো ঠিক আছে, আল্লাহ সব জানেন। একবার নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসার পর থেকে কান্না শুরু করেছিলেন, একদম সুবহ সাদিক হয়ে গেল, এমন বেকুল হয়ে তিনি কাঁদতেছিলেন, তার চোখের জলে বুক বেশে বালি পর্যন্ত সিক্ত হয়ে গেল।
আল্লাহর আরশের মধ্যে কম্পন শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা সম্রাট হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, ডাইকা বললেন, জিবরিল আমি সব জানি, এরপরও তুমি যাও, মোহাম্মদ কেন কাঁদছে, তার কান্নার কারণ কি, সেই রিপোর্ট নিয়ে আসো। জিবরিল শীঘ্র যাও, মোহাম্মদ কেন কাঁদে, তার কিসের ব্যথা, তার কিসের দুঃখ, তার জন্য আকাশ সৃষ্টি করেছি, তার জন্য পৃথিবী সৃষ্টি করেছি, তার জন্য চাঁদ সূর্য সৃষ্টি করেছি, তার জন্য সাগর সমুদ্র সৃষ্টি করেছি, তার জন্য সব কিছু করেছি, তার কিসের ব্যথা, তার কিসের দুঃখ, কেন কাটছে, শীঘ্র যাও, আমি সব জানি, এরপরও তুমি রিপোর্ট নিয়ে আসো এবং তাকে জানিয়ে দাও, যদি তার চোখের অশ্রু বন্ধ না হয় তাহলে আসমান জমিনকে আমি ভেঙ্গে চুর মার করে দেব। জিবরিল শীঘ্র আসে আমার নবীর দরবারে, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছে যান নবীর কাছে। হযরত বিলাল বলেন, সুবহ সাদিকের পরে আমি নবীকে দেখতে পাই, আমার নবী ও ধীর হয়ে কাঁদছেন, তার চোখের জলে বালি সিক্ত হয়ে গেছে। জিবরিল নবীর কাছে পৌঁছে গেলেন, বলতে লাগলেন, মোহাম্মদ কাচ্চ কেন, তোমার কিসের ব্যথা, আল্লাহ সব জানেন, এরপরও আমাকে রিপোর্ট নিয়ে যাওয়ার জন্য আদেশ করেছেন, কেন কাচ্চ, আল্লাহ বলেছেন তোমার জন্য আকাশ সৃষ্টি করেছেন, চাঁদ সূর্য পাহাড় পর্বত সাগর সমুদ্র সবগুলো তোমার জন্য সৃষ্টি করেছেন, তোমার কিসের ব্যথা, তোমার কিসের দুঃখ, আরে তুমি কাচ্চ কেন, কি চাও, তোমার কিসের অভাব, এবং সাথে সাথে আল্লাহ জানিয়ে দিয়েছেন যদি তোমার চোখের জল বন্ধ না হয় তাহলে আল্লাহ আসমান জমিনকে ভেঙ্গে একদম খান খান করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আমার কিয়ামতের কথা স্মরণ হয়ে গেছে। ফাইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়াইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আমার স্মরণ হয়ে গেছে, কঠিনতম ভয়াবহ দিন কিয়ামতের কথা, ওই দিন আমার উম্মতের সাথে আল্লাহ কি ব্যবহার করবেন, আমি আমার উম্মতের ব্যথায় কাঁদছি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা পাল্লা প্রতিষ্ঠিত করবে, নিজে জানেন, সব জানে, নিজের জানার জন্য নয়, বান্দাকে জানিয়ে দেওয়ার জন্য, বান্দা যেন স্পষ্টভাবে জেনে নেয় তার কতটুকু পাপ রয়েছে এবং তার কতটুকু পুণ্য রয়েছে, সওয়াব গুনাহ সে যেন নিজেই জেনে নেয়, বান্দাকে জানানোর জন্য আল্লাহ পাল্লা দ্বারা মাপবে, নিজের জানার জন্য নয়। পাল্লা আছে কোরআনের ভাষায়, পাল্লা আছে না নাই বলুন না, আছে পাল্লা আছে, এই পাল্লা এত বিরাট, একটি হাদিসের মধ্যে আছে ওই পাল্লা এত বিরাট, ওই পাল্লার ভিতরে যদি আসমান জমিনকে ভরে দেওয়া হয় তাহলে ওই পাল্লার ভিতরে ঢুকে যাবে, এত বিরাট পাল্লা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেছিল, আল্লাহ ওই বিরাট পাল্লা যার দ্বারা তুমি পাপ পুণ্য পরিমাপ করবা ওই পাল্লা আমি দেখতে চাই, আল্লাহ অনুমতি দিয়ে দিলেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই বিরাট পাল্লা দেখলেন, দেখা মাত্র বেহুশ হয়ে গেলেন, যখন তার মধ্যে চেতনা আসলো আল্লাহকে লক্ষ্য করে বলতে লাগলেন, হতাশ অবস্থায় বলতে লাগলেন, ইয়া আল্লাহ কার সামর্থ্য আছে এই বিরাট পাল্লাকে সওয়াবের দ্বারা ভর্তি করে দেবে, ওই পাল্লাকে সব দ্বারা ভরে জান্নাতের অধিকারী হবে এমন সামর্থ্য কারো নাই, ওই বিরাট ভাব আর ভয় তাকে অস্থির করে দিল। আল্লাহ তাআলা দাউদকে লক্ষ্য করে বললেন, দাউদ আমি একটা খেজুরের দ্বারা ওই পাল্লা ভরে দিব, আমার যে গরিব বান্দার একটা খেজুরও নাই তার কলিমায়ে তৈয়িবার দ্বারা ওই পাল্লাকে ভরে দিব। ফাইন্নাহু লা ইয়াসকুলু মা ইসমিল্লাহি শাই, আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, একজন মানুষ তার 99টা দফতর হবে শুধু পাপ আর পাপের,
এক একটা দপ্তর এত বিরাট, একবারে তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত এমন বিরাট বিরাট দপ্তর হবে শুধু পাপ পূর্ণ 99টা। আল্লাহ তাকে ডাকবেন, আসো পাল্লার কাছে আসো। সে বলবে, আল্লাহ আমাকে লজ্জা দিয়া কোনো লাভ নাই, আমাকে জাহান্নামে ফেলে দাও, আমাকে লজ্জা দিয়া কোনো লাভ নাই, আল্লাহ 99 দপ্তর পাপের রয়ে গেছে একদম ভরপুর, আল্লাহ আমাকে লজ্জা দিয়া তোমার কোনো লাভ নাই। আল্লাহ বলবেন, আসো আমি আজ কারো উপর জুলুম করব না, আসো। আসবে পাল্লার ধারে, 99 দপ্তর একদিকে উঠানো হবে, অপর দিকে উঠানোর মতো কিছু নাই। আল্লাহ এক ফেরেশতাকে বলবেন, একটা কাগজের টুকরা বের করো, একটা কাগজের ছোট্ট টুকরা। ওই ফেরেশতা কাগজের টুকরাকে বের করবে, আল্লাহর সেই বান্দা ওই কাগজের টুকরা দেখা মাত্র বলতে থাকবে, ইয়া আল্লাহ আমাকে লজ্জা দিও না, এই অগণিত সৃষ্টির সামনে আলা রুসুল আশহাদ, আল্লাহ আমাকে লজ্জা দিও না, ওই একটা ছোট্ট কাগজের টুকরার কি মূল্য হতে পারে এই 99টা দফতরের মোকাবেলায়। আল্লাহ ফেরেশতাকে বলবেন, ওই কাগজের টুকরা রেখে দাও অপর পাল্লায়, ওই কাগজের মাঝে লেখা ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। যখন ডাকবে ওই কাগজের পাল্লা ভারী হয়ে যাবে, সাথে সিজিল্লাতু কুল্লুহা, পাল্লার দ্বারা আল্লাহ মাপবেন। সেই কিয়ামতের দিন মানুষ তিন দলে বিভক্ত হয়ে যাবে, কয় দলে বলুন না, তিন দলে বিভক্ত হয়ে যাবে। একটা দল বেলা হিসাব যাবে জাহান্নামে, আরেকটা দল বেলা হিসাব যাবে জান্নাতে, তাদের কোনো হিসাব নাই। একটা দল বেলা হিসাব যাবে জাহান্নামে। আপনার আগে শুনছেন, ওই পাল্লার দ্বারা মাপা হবে কি নেকি আর গুনা, কি মাপা হবে বলো না, নেকি আর গুনা। একটা দল জাহান্নামে যাবে বেলা হিসাব, তাদের কোনো ওজন নাই, ওজন করা হবে না, কোনো ওজন নাই, বেলা হিসাব তারা যাবে জাহান্নামে। কেন? তাদের শুধু আছে কুফুর, শুধু আছে শিরক, শুধু আছে পাপ, সওয়াব বলতে কিছুই নাই। মাপার কোনো প্রয়োজন আছে? মাপতে হলে পাল্লার একদিকে উঠাইবেন সওয়াব, আরেক দিকে উঠাইবেন আপনি গুনাহ। তার যেহেতু সওয়াব নাই, যেহেতু অপর পাল্লায় উঠানোর কিছুই নাই, সুতরাং তাকে বেলা হিসাব জাহান্নামে নিক্ষেপ করা হবে। কয় দল হইল? এক দল। এরা গেল বেলা হিসাব জাহান্নামে। বেলা হিসাব গেলে কোন তাদের কোন সওয়াব বলুন না, আছে শুধু পাপ, আছে শুধু, আছে শুধু, আছে শুধু। আরেকটা দল যাবে বেলা হিসাব জান্নাতে। এখন চিন্তা করুন, অপর দল বেলা হিসাব জান্নাতে যাবে কেন, কি বোঝা গেল? তাদের কোনো পাপ বলুন না, তাদের কোনো পাপ, তাদের কোনো পাপ, তাদের কোনো পাপ নাই, তাদের কোনো পাপ নাই। যদি থাকতো তাহলে অবশ্যই তাদের আমলকে বজন করা হতো। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্যতম পাপ, সামান্যতম সওয়াব থাকলেও পাল্লায় উঠানো হবে। অপর দল যারা বেলা হিসাব জান্নাতে যাবে, তাদের বিন্দু মাত্র পাপ নাই, সেই সকল নিষ্পাপ দলের সর্দার হবেন সকল নবী রসুলরা, ওই সকল নবী রসুলদের সর্দার হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর দ্বারা বোঝা গেল আমার নবী শুধু নিষ্পাপ নন, বরং সকল নিষ্পাপদের সর্দার, সকল নিষ্পাপদের বলুন না, তার কোনো পাপ আছে? বড় পাপ, ছোট পাপ, সাধারণ পাপ, পাপ বলতে, পাপ বলতে নাই। আমার নবী শুধু নিষ্পাপ নিষ্পাপদের রাজাই নন, আমার নবী শুধু নিষ্পাপ বড় আর নিষ্পাপদের রাজাই নন, বরং আমার নবীর বৈশিষ্ট্য আরো অনেক। বুখারী শরীফের রওয়ায়াতের মধ্যে আছে, আমার নবী ইরশাদ করেছেন, ইয়াদখুলুনাল জান্নাতা মিন উম্মতি 70 আলফাম বিগাইরি হিসাব। আমার উম্মতের 70,000 জান্নাতে যাবে বেলা হিসাব। ওরা একজন নবী নন, এরা সবাই উম্মত,
এই নবীর উম্মত, আমাদের নবীর উম্মত, আগেকার কোন নবীর উম্মত নয়। ইয়াদখুলুনা মিন উম্মতি, আবার নবী বলেছেন আমার উম্মতের 70,000 বেলা হিসাব জান্নাতে যাবে। আপনারা জবাব দিন, বেলা হিসাব যাবে কেন? বলুন না, জোরে বলুন না, ওরা উন্নত উম্মত না নবী? জোরে বলুন না, জোরে বলুন না। আমার নবী এত নিষ্পাপ, যার উম্মতদের 70,000 আছে নিষ্পাপ, আমার নবী সকল নিষ্পাপের রাজা, এমন রাজা যার উম্মতদের মধ্যে আছে 70,000 নিষ্পাপ। যেমন ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ, তেমন ভাবে আমার নবীর উম্মতরাও শ্রেষ্ঠ। আমার নবী জান্নাতে প্রবেশ করার আগে কোন নবী রসুলদের জন্য জান্নাতে প্রবেশ করা সম্ভব হবে না। আমার নবীর উম্মত জান্নাতে ঢুকার পূর্বে কোন উম্মতের জন্য জান্নাতে ঢুকা সম্ভব হবে না। একবার আমার নবী বসছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসছেন তার কাছে। আবু বকরকে আমার নবী খুব ভালোবাসতেন না ভালোবাসতেন না? বলুন না, ভালোবাসতেন না ভালোবাসতেন না? একবার আবু বকর আর ওমর একটু কথার কাটাকাটি শুরু করে দিলেন। আবু বকর রাগ করে বসলো, ওমরও রাগ করে বসলো, উভয় চলে গেল নিজ নিজ বাড়িতে। আবার নবী তাদের আওয়াজ শুনলেন, আবু বকরকে ডাকলেন, ওমরকে ডাকলেন। আবু বকর দৌড়ে আসলো নবীর দরবারে, আইসা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওমরকে শাস্তি দিবেন না, ওমরের উপর রাগ করবেন না, ওমরের কোনো দোষ নাই, সকল দোষ আমার। ওমর দৌড়ে আসলো, আইসা নবীকে লক্ষ্য করে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরকে দোষ দিবেন না, আবু বকরকে শাস্তি দিবেন না, আবু বকরের উপর রাগ করবেন না। ওহে রসুল, ওহে রসুল, ওহে রসুল, ওহে প্রিয় রসুল, আমার দোষ সকল দোষ আমার, আবু বকরের উপর রাগ করবেন না। সবাই বলতে লাগলো, আমি দোষী, ও দোষী নয়, আমি দোষী, ও দোষী নয়। আমার নবী বলতে লাগলেন, ওমরকে, ওমর তুমি আমার আবু বকরকে চিনো, অমর তুমি আমার আবু বকরকে চেনো। যখন সারা জগৎ আমার দুশ্মন ছিল তখন আবু বকর আমার বন্ধু ছিল, যখন সারা দুনিয়া আমাকে মেরে ফেলার জন্য প্রস্তুত ছিল তখন আমাকে বাঁচিয়ে রাখার জন্য আবু বকরের যত্ন ছিল, যখন তোমরে আমার পানি আমার খাবার বন্ধ করেছিলে আবু বকর তখন আমাকে খাবার দিয়েছিল। অমর কসম করে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ ক্ষমা চাই, আর জীবনে কখনো আবু বকরকে রাগ দিব না। অমর একবার বলতে লাগলো আবু বকরকে, আবু বকর তোমার 3টা রাতের সওয়াব আমাকে দিয়ে দাও, আমি আমার জীবনের সকল সওয়াব তোমাকে দিয়ে দিব। কয় রাতের সওয়াব? মাত্র 3 রাতে। আর অমর দিয়ে দিবে তার সারা জীবনের সওয়াব। আবু বকর নীরব বলতে লাগলো, কোন রাত? হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আবু বকর যখন তুমি একটা পাহাড়ের গর্তে ছিলে, আমার নবী তোমার উরুর মধ্যে মাথা রেখেছিল, আমার নবীর পাহারাদারিতে তুমি ছিলে ব্যস্ত, আমার নবীকে শান্তি দেওয়ার জন্য সর্পের দংশন পর্যন্ত তুমি সহ্য করেছিলে, ওই 3টা রাতের সওয়াব আমাকে দিয়ে দাও। গারে সূরে যে তুমি অবস্থান করছিলে, লা তাহযারিন্নাল্লাহ মারা নাজিল হয়েছিল, ওই রাতের সওয়াবগুলো শুধু আমাকে দিয়ে দাও, আমার জীবনের সকল বর্জিত সওয়াব তোমাকে দিয়ে দিব। আবু বকর চিৎকার করে জবাব দিল, ওমর তোমার জীবন কেন? সারা জীবনের সকল সৃষ্টির সওয়াব যদি আমাকে দিয়ে দেওয়া হয়, তবু আমার নবীর সাথে যে আমি 3টা রাত কাটিয়েছি, ওই 3 রাতের সওয়াব আমি কাউকে দেব না। সেই আবু বকর বসছেন আমার নবীর কাছে, আমার নবী বলতেছিলেন, আবু বকর জানো জান্নাতের অনেকগুলা দরজা আছে, নামাজের দরজা আছে, রোজার দরজা আছে, তিলাওয়াতে কোরআনের দরজা আছে, সদকার দরজা আছে, এমনিভাবে বিভিন্ন নেক আমলের বিভিন্ন দরজা রয়েছে, যে যে আমলের বেশি আশিক ওই দরজা তাকে ডাকবে। আবু বকর নীরব নির্বিকার বসে আছে, মনোযোগ সহকারে আমার নবীর মধুমাখা কথাগুলো শুনছে। যখন তার কথা শেষ, আবু বকর জিজ্ঞেস করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, যে কোনো দরজা দিয়ে ঢুকলে জান্নাতের ভিতরে যাওয়া যাবে, তবে
এমন কেউ আছে ইয়া রাসূলুল্লাহ যাকে জান্নাতের সবগুলা দরজা ডাকবে? এমন আছে কি উম্মতের মধ্যে? আবার নবী মৃদু হাসছিলেন, বলতে লাগলেন, আছে রে আবু বকর, আবু বকর আছে রে, এমনও আছে যাকে জান্নাতের সবগুলা দরজা ডাকবে। আবু বকর একবার, বাবা এমন মহৎ ব্যক্তি কে? এমন মহৎ কে যাকে জান্নাতের সবগুলা দরজা ডাকবে? আমার নবী বলতে লাগলেন, এ আবু বকর বিশ্বাস করো, জান্নাতের সবগুলা দরজা যে উম্মতকে ডাকবে সেই উম্মত হচ্ছে তুমি। আবু বকর যতক্ষণ পর্যন্ত জান্নাতে ঢুকবে না কোনো উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। এই জন্য ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি হাদিসের আলোকে ঘোষণা করেছেন, আবু বকর সকল উম্মতের সর্দার, আর কাউকে কোনো উম্মতকে জান্নাতের সব দরজা ডাকবে না, জান্নাতের সব দরজা ডাকবে শুধুমাত্র আবু বকরকে। আবু বকরকে ডাকবে না কেন? আবু বকরকে ডাকবে না কেন? আমার জানাবো তো, আসমানে কোনো উম্মতের নাম রাখা হয়নি, আকাশ জগতে কোনো উম্মতের নাম আছে রাখা হয়েছে আমার জানা নাই আবু বকর ছাড়া। আবু বকর কার উম্মত? আমার নবীর উম্মত। কার উম্মত বলো না? আমার নবীর উম্মত। যে নবীর উম্মতের এত বিরাট মর্যাদা, আবু বকর ওকে নিয়ে গেল তার পিতা মহাপ্রভুকে সজিদা করার জন্য। মহাপ্রভু বড় মূর্তি, মহাপ্রভু আবু বকর মহাপ্রভুকে সজিদা করলো। তাদের প্রথা অনুসারে একটা জীব জবেহ করে তার রক্তের দ্বারা মহাপ্রভুকে রঞ্জিত করলো, তার মনের আবেগ ব্যক্ত করলো। এরপরে তার পিতা আবু কুহাফা আবু বকরকে বলতে লাগলো, প্রিয় সন্তান, যদি মর্যাদার আসনে আসীন হতে চাও, যদি নেতৃত্বের মর্যাদা লাভ করতে চাও, যদি আরবের বুকে তুমি তোমার কৃতিত্ব প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে মহাপ্রভুর সামনে মাথা ঝুঁকাও। আবু বকর বলতে লাগলেন, আব্বু আমাদের মহাপ্রভু কত সুন্দর, কত সুঠাম তার দেহ, কত জ্যোতির্মান তার চেহারা, আব্বু এই মহাপ্রভুকে কে বানাইছে? আবু বকরের বাবা জবাব দিল সরল মনে, আবু কুহাইফা, বলতে লাগলেন, আব্বু ওই মহাপ্রভুকে আমি নিজের হাত দ্বারা বানাইছি। আবু বকর প্রশ্ন করে বসল, আব্বু এই মহাপ্রভুর শরীরটা, দেহটা, তার চেহারাটা কেমন ঝলমলে, মনে হয় স্বর্ণের দ্বারা আপনি নির্মাণ করেছেন, তৈরি করেছেন নাকি? আবু কাবা বলতে লাগলো সরল মনা, না রে আব্বু, আমি স্বর্ণ পাবো কোথায়? আমি গরিব মানুষ, মাটির দ্বারা তৈরি করেছি। আবু বকর বলে উঠলো, আব্বু থু তোমার মহাপ্রভুর উপর, ধিক তোমার মহাপ্রভুর উপর। যে মাটি একটা কুকুরের পার নিচে দলিত হয়, ওই মাটির দ্বারা, তোমার হাত দ্বারা তুমি বানিয়েছ, মহাপ্রভু ছিল না, তুমি তৈরি করেছ, মহাপ্রভু তোমাকে তৈরি করেনি, তুমি মহাপ্রভুকে তৈরি করেছ, এমন মহাপ্রভুর সামনে আমি আমার মাথা ঝুঁকাতে পারি না। রাগে ফাটতে শুরু করলো আবু কুহাফা, আবু বকরের পিতা, রাগে একবারে অগ্নিশ্বর মা বিক্ষুব্ধ, রাগ করে চলে আসলো ঘর, ঘরে চলে আইসে আবু বকরের মাকে ডাকতে লাগলো, আবু বকরের মা, আবু বকরের মা, আবু বকরের মা, আমি কেন বেঁচে থাকলাম, আমি কেন মরে গেলাম না, ওই পৃথিবী কেন থাকলো, আসমান কেন ভাঙলো না, আমার জীবনের সকল সাধনা সবগুলা ধূলিসাৎ হয়ে গেছে, তোমার সন্তান আবু বকর তাকে মহাপ্রভুর সামনে নিয়ে গেলাম, মহাপ্রভুকে ভক্তি করলো না, উল্টারও প্রশ্ন করে বসলো, আমার জীবনের সকল অভিলাষ সবগুলা ধ্বংস হয়ে গেছে। আবু বকরের মা বলতে লাগলো, কি হয়ে গেল আবু বকরের বাবা, কি হয়ে গেল আবু কাফা, কি প্রিয় স্বামী, আরে কি হয়ে গেল, তুমি আরবের নেতা, তোমার আঙ্গুলের ইশারা সারাটা আরব চলে, তুমি কেন তো বিক্ষুব্ধ, আরে কেন হতাশ, কি ব্যথা তোমার? বলতে লাগলো, এই তো ব্যাপার, আমার জীবনের সকল আশা সবগুলা ধূলিসাৎ। আবু বকরের মা বলতে লাগলো, প্রিয় স্বামী শুনো, একটা শর্ত আছে, যদি রাগ করো না তাহলে আমার বুকে আছে সংরক্ষিত একটা গোপন কথা, আমি আজ পর্যন্ত কারো কাছে ব্যক্ত করিনি,
যদি রাগ করো না, আমার শর্ত মেনে নাও, তাহলে আমার কথা, গোপন কথা তোমাকে বলবো। আরো রাগ করে বসলো, তোমার বুকে এখনো গোপন কথা রয়ে গেছে, আমার বুকে একটা গোপন কথা নাই, সবগুলা তোমার কাছে বলে দিয়েছি, আর তোমার বুকে এখনো রয়ে গেল গোপন কথা, আমার কাছে ব্যক্ত করো না, তোমার এমন গোপন কথা আমি শুনতে চাই না। রাগ করে ঘর থেকে বাহিরে চলে গেল। জ্ঞানী মানুষ ছিল, কিছু দূর যাওয়ার পরে আবার ফিরত আসলো, এসে বলতে লাগলো, তোমার শর্ত মেনে নিলাম, তবে তোমার গোপন কথা আমাকে শোনাও কি। আবু বকর তার মা বলতে লাগলো, আবু বকরের বাবা, শুনো, আমরা নারী জাতি, আমরা পুরুষ নই, আমরা গর্ব ধারণ করি, আপনারা পুরুষ জাতি গর্ব ধারণ করেন না, না আপনারা করে গর্ব ধারণ করে, সমান নাকি নারী পুরুষ সমান আপনারা? এ বলো না, নারী পুরুষ সমান, নারী পুরুষ সমান, নারী পুরুষ সমান, সমান হতে পারে, সমান করতে পারবে, তার মার বাবাকে সমান করতে পারবে, বলুন না। সুতরাং যারা নারী পুরুষ সমান বলে, তারা বুকার জগতে বাস করে। আমরা নারী জাতি, আমরা গর্ভ ধারণ করি, আমরা যখন গর্ভ ধারণ করি তখন আমরা অত্যন্ত সতর্ক জীবন কাটাই, আমরা ভীত সন্তুষ্ট হয়ে যাই, আমরা বিরাট একটা ভার অনুভব করি, বিরাট ভার। কিন্তু বিশ্বাস করো আবু বকরের বা, বিশ্বাস করো, আল্লাহর কসম বিশ্বাস করো, আমার আবু বকর যখন আমার গর্ভে আসছে, আমার গর্ভে আসার পর থেকে প্রসবের পূর্ব পর্যন্ত আমি কোনো ধরনের বিন্দুমাত্র ভার অনুভব করিনি। আবু বকরের বাবা একবারে হতো এত বিরাট গর্ভ, এরপরও একবারে পাতলা, পাতলা থেকে আরো পাতলা। আবু বকরের মা বলতে লাগলো, শোনো আমার স্বামী, শোনো, হে আবু বকরের পিতা, শোনো, যখন আমার গর্ব বড় হয়ে গেল, প্রসবের সময় আসলো, তোমরা জানো আমরা নারী জাতি, প্রসবের সময় আমরা জীবন মৃত্যুর দ্বন্দ্বে পড়ে যাই, আমরা আমাদের বন্ধু বান্ধব থেকে, স্বামী থেকে, মাতা পিতা থেকে বিদায় নেই, জানি না ওই সুন্দর পৃথিবী আবার চোখ দ্বারা দেখার সুযোগ পাবো কি পাবো না, আমরা ভয়ে কাতরাই। যখন আমার সন্তান প্রসব হওয়ার একদম কাছাকাছি হয়ে গেল, ওই সময় আমি আসমান থেকে একটা কথা শুনেছি, ভাষা অত্যন্ত প্রাঞ্জল, অত্যন্ত হৃদয়গ্রাহী, অত্যন্ত মর্মস্পর্শী, অত্যন্ত শ্রুতি মধুর, এত সুন্দর প্রাঞ্জল ভাষায় আমাকে ডাক দিয়ে কেউ বলছে, ইয়া মাতাল্লাহি বিতাকীর আবশিরি বিল ওয়ালাদিল আতিক ইসমুহু ফিস সামায়ে সিদ্দিক সাহিবু নবী ওয়া রফিক। হে আল্লাহর বান্দি, নিশ্চিত আল্লাহর বান্দি, জাহান্নাম থেকে চিরমুক্ত একটা সুসন্তানের সুসংবাদ তুমি গ্রহণ করো, যে সাথিত্ব লাভ করবে একজন মহান নবীর, যার নাম আকাশে রাখা হয়ে গেছে সিদ্দি। এত আস্তে সুবহানাল্লাহ, ইসমুহু ফিস সামায়ে সিদ্দিক, ইসমুহু ফিস সামায়ে সিদ্দিক, ইসমুহু ফিস সামায়ে সিদ্দিক, যার উম্মতের মধ্যে আছে সিদ্দিক, যার উম্মতের মাঝে আছে কি সিদ্দিক, শুধু সিদ্দিক নয়, সকল সিদ্দিকদের সর্দার আবু সিদ্দিক। সেই নবীর চরিত্র বর্ণিত হয়েছে তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী রাসূল দিগকে যে চরিত্র দান করা হয়েছে, ওই চরিত্রগুলো তিন প্রকার, কয় প্রকার বলুন না, আরো জোরে বলুন না, মুফাসসিরিনরা যার ব্যাখ্যা দিয়েছেন, আখলাকে কারিমানা, আখলাকে আদিলানা, আখলাকে আজিমানা, আখলাকে কারিমানা, আখলাকে ওয়াসাবিহি ওয়া আজওয়াজিহি উম্মাহাতিল মুমিনিন ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি আত-তাইয়িবিন।
اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولتلامذتنا ولمشايخنا ولمن له حق علينا ولمن أوصانا بالدعاء ولجميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب للدعوات رب العالمين وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين.